আসসালামু আলাইকুম। শো দ্য ওল্ড ডাস্টি রিমোট কন্ট্রোল হেলিকপ্টার। এই পুরনো রিমোট কন্ট্রোল হেলিকপ্টারটা দেখছেন, ইটস বিন নেগলেক্টেড ফর সো লং। আজ আমরা এটাকে নতুন করে জীবন দেবো। বিগিন ডিসঅ্যাসেম্বলিং দ্য হেলিকপ্টার ন্যারেশন। প্রথমে আমরা এর প্রতিটা অংশ খুলে ফেলবো অ্যান্ড দেন ওয়েল ক্লিনিং এভরিথিং থ্রোলি। ক্লিনিং দ্য পার্টস উইথ এ ব্রাশ অ্যান্ড ক্লিনার। এখন ব্রাশ দিয়ে ময়লা এবং ধুলাবালি সরিয়ে ফেলছে। লুক হাউ দ্য অরিজিনাল কালার ইজ কামিং ব্যাক। রিপেয়ারিং অর রিপ্লেসিং ব্রোকেন পার্টস। কিছু অংশ ভেঙে গেছে, সো ওয়েল নিড টু ফিক্স অর রিপ্লেস দেম। নিউ পার্টস লাগানো হলে হেলিকপ্টারটা আরও ভালো চলবে। রিঅ্যাসেম্বলিং দ্য হেলিকপ্টার। এখন সবকিছু একত্রিত করে নতুনের মতো তৈরি করছে। উই আর পুটিং এভরিথিং ব্যাক টুগেদার টু মেক ইট লুক অ্যান্ড ওয়ার্ক লাইক নিউ। ফাইনাল সিন, শো দ্য ফুলি রেস্টোর হেলিকপ্টার অ্যান্ড টেস্ট ফ্লাই। ন্যারেশন, দেখুন কত সুন্দর লাগছে। হোপফুলি ইট উইল ফ্লাই স্মুথলি নাও। চলুন টেস্ট করি। এন্ডিং সিন, হেলিকপ্টার ফ্লাইং সাকসেসফুলি। ন্যারেশন, পুরনো রিমোট কন্ট্রোল হেলিকপ্টারটা আবার নতুনের মতো হয়ে গেল। থ্যাংক ইউ ফর জয়নিং আস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।